ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আজকে কিন্তু ছুটির দিন, আর আজকে হচ্ছে আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে স্পেশাল। আমাদের যে খাওয়া দাওয়া হয়েছিল, তো সেটাই একবার দেখাবো তোমাদের সাথে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। সবার প্রথমেই আমার আজকে হচ্ছে বাসন্তী পোলাও, তার জন্য এখানে গোটা গরম মশলা আমি নিয়ে নিয়েছি। এখানে আছে দারচিনি, এলাচ আর লবঙ্গ। বাসন্তী পোলাও তৈরি করার জন্য আমি এখানে চালটা ভিজিয়ে রেখেছিলাম, আর এখন আমি এটাকে শুকিয়ে নিয়েছি, তারপরে আমি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে গোবিন্দভোগ চাল ইউজ করতে পারেন। এখানে নিচ্ছি কাজু কিশমিশ, আদা বাটা। আমি এখানে 1 চামচ আদা বাটা দিলাম, হলুদ গুঁড়ো দিচ্ছি, আর দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। আর এর সাথে যেটা মেন ইনগ্রিডিয়েন্ট সেটা লাগবে হচ্ছে ঘি। আমি এখানে 2 চামচ ঘি দিচ্ছি ভরে ভরে। তোমরা এখানে বেশি করে ঘি দেবে, তাহলে ভালো লাগবে খেতে। আর আমি এই গোটা গরম মশলা যেটা আমি থেতো করে নিয়েছিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে ম্যারিনেট করে নেবো। আর ম্যারিনেট করে নিয়ে এখন আমি এর মধ্যে লাস্টে একটু অ্যাড করে দিচ্ছি শাহি গরম মশলা, যেটা আমাকে দিতে হবে। তো এই সব কিছু দিয়ে ম্যারিনেট করে এটা আমি আধা ঘন্টা ঢাকা দিয়ে ভালো করে রেখে দেবো। উল্টো দিকে আমি এখন নিয়ে নিয়েছি চিকেনের ব্রেস্ট পিস, একদম চিলি চিকেন বানানোর জন্য। চিকেনটা ভালো করে আমি চৌকো চৌকো কিউব কিউব করে কেটে নিচ্ছি। তোমরা ওইভাবে কেটে নিতে পারো, আর না হলে তোমরা বোনলেস পিস দোকান থেকে নিয়ে আসতে পারো। আমি এখানে চিকেন ব্রেস্ট ভালো করে পিস করে নিচ্ছি। আর এই চিলি চিকেন দিয়ে বাসন্তী পোলাও তোমরা আশা করি কোনোদিন খাওনি। আর এর জন্য আমার এখানে প্রথমেই লাগবে চিকেন। তো কিউব করে নেওয়া চিকেনে দিয়ে দিচ্ছি অ্যাপেল সিডার ভিনিগার। এখানে আপনারা যে কোনো ভিনিগার দিতে পারেন। আর এছাড়া আমি দিয়ে দেবো এখানে লবণ পরিমাণ মতো আর গোলমরিচের গুঁড়ো। এগুলো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখন দিচ্ছি সোয়া সস। আমি এখানে অল্প করে 1 চামচ সোয়া সস ইউজ করেছি। তো এবার এরই মধ্যে দিয়ে দিচ্ছি ডিম, ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম, খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। আর এখানে এখন 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি, আর এটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। নিয়ে এটা ম্যারিনেশনটা আমি রেখে দেবো ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য। আর এখানে আমরা বানিয়ে নেবো একটা সস, যেটা আমার চিলি চিকেন বানাতে লাগবে। তার মধ্যে দিলাম ফার্স্টে টমেটো কেচাপ। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চামচ সয়া সস, আর ভিনিগার দিয়ে দেবো। আমি এখানে অ্যাপেল সিডার ভিনিগার ইউজ করছি, আমি এখানে 1 চামচ মতো। আর এটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। আর এখন এর মধ্যে দিয়েছি রেড চিলি সস, আর এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে মিক্স করে নিলাম। আর এদিকে আমার লাগবে হচ্ছে টমেটো কিউব করে নেওয়া, পেঁয়াজ কিউব করে নিয়েছি, রসুন আর কাঁচা লঙ্কা কুচি আর ক্যাপসিকাম কুচি, এগুলো দিয়ে আমার হয়ে যাবে। প্রথমে এখানে দিয়ে দিলাম কড়া বসিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেন। এটা আমি ফ্রাই করতে দিয়ে দেবো, যেটা আমি চিলি চিকেনের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি অন্যদিকে বাসন্তী পোলাওয়ের প্রিপারেশন শুরু করে দেবো। আর আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি বাসন্তী পোলাওয়ের জন্য। আর কড়াতে দিয়ে দিচ্ছি তেল, আর এর সাথে দিয়ে দেবো এখানে 2 চামচ ঘি। সবার প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ, যেটা আমি খুব ভালো করে ফ্রাই করে নেবো একটু গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত। তো আমার এখানে কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। এইদিকে আমার চিলি চিকেনটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর এদিকে আমি গোটা গরম মশলা ফোড়ন দেওয়ার পরে ম্যারিনেট করে রাখা বাসমতি চালটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি বাসমতি চাল দিয়ে বাসন্তী পোলাও করছি, দারুণ লাগে। তোমরা একবার করে দেখতে পারো। সবসময় যে গোবিন্দভোগ চাল দিয়ে করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। আর এদিকে আমি খুব ভালো করে এই চালটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু ফ্রাই করে নেবো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। এখানে আমি 3 কাপ চাল ইউজ করেছি, তাই জন্য আমি এখানে 6 কাপ জল ইউজ করছি। আপনারা এখানে 1:2 রেশিওতে দেবেন। আর এটা দিয়ে খুব ভালো করে মিক্স করে এখন এরই মধ্যে অ্যাড করে দিচ্ছি কাজু কিশমিশ, যেটা আমি ভেজে রেখেছিলাম। দিয়ে এটা আমি ওপর থেকে একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো এখন 15 মিনিট, একদম লো ফ্লেমে। 15 মিনিট হয়ে গেছে। এখন এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ চিনি ইউজ করছি আমি, আপনারা যে যেরকম চিনি ইউজ করবেন। আমি বাসন্তী পোলাওতে খুব একটা মিষ্টি পছন্দ করি না। এই সময়েই চিনিটা আপনারা দিয়ে দেবেন। এরপরে ঢাকা দিয়ে 15 মিনিট লো আঁচে রেখে দিলেই তৈরি হয়ে যাবে। তো আমি এখন চিলি চিকেনটা বানিয়ে নেবো। এর জন্য আমি এখানে রসুন আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে তেলে একটু ফ্রাই করে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, যেটা আমি কিউব করে রেখেছি। একদম হাই ফ্লেমে এটা টস করে নেবো 3 থেকে 4 মিনিটের জন্য। আর তারপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো ক্যাপসিকাম, যেটা আমি কুচিয়ে রেখেছিলাম। সবই কিউব কিউব করে রেখেছি। একদম হাই ফ্লেমে করতে হবে এটা। আর এখন অ্যাড করে দিচ্ছি টমেটো, একদম হাই ফ্লেমে 3-4 মিনিট টস করে নিচ্ছি। ব্যাস, এটা আমার রেডি হয়ে গেছে। এই অবস্থায় একটু লবণ দিয়ে দিচ্ছি, যে যেরকম পরিমাণ মতো খাবেন সেরকমই অ্যাড করবেন। তো এটা মোটামুটি হয়ে গেছে আমার। তো এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, এটা খুব লাগবে, ম্যান্ডেটারি। আর এখন আমি দিয়ে দেবো এর মধ্যে আমার তৈরি করে রাখা সস, যেটা আমি সমস্ত সস মিশিয়ে তৈরি করেছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে 2-3 মিনিটের জন্য এটাকে ফুটতে দেবো। ততক্ষণ অবধি আমি এখানে তৈরি করে নেবো আমার একটা কর্নফ্লাওয়ার দিয়ে ব্যাটার, যেটা আমার লাগবেই। তো তারই মাঝখানে আমি এখানে ফ্রাই করা চিকেনটা অ্যাড করে দিচ্ছি। একটি বাটিতে
আমি নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, আর এর মধ্যে একটুখানি জল দিয়ে একটা খুব ঘন করে ব্যাটার তৈরি করে নিয়েছি। এইটা এখন দিয়ে দিচ্ছি এই চিকেনের মধ্যে। তো এটা অ্যাড করে দিলে কি হবে, চিলি চিকেনটা একটুখানি ঘন লাগবে। আর এটা ঢাকা দিয়ে দিয়েছিলাম 2 থেকে 3 মিনিটের জন্য, আর এখন একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এখানে আমার চিলি চিকেন রেডি। তো দেখা যাক যে এইটা কতদূর হলো। এখানে বাসন্তী পোলাও আমার প্রায় রেডি। এখন একটু নাড়িয়ে দিচ্ছি আমি। দেখতেই পাচ্ছ কত সুন্দর একদম চালগুলো একদম পুরো বড় বড় এবং ঝরঝরে একটা বাসন্তী পোলাও তৈরি হয়ে গেছে। যেভাবে আমি দেখালাম এইভাবে যদি আপনারা বাসন্তী পোলাও তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের বাসন্তী পোলাও একদম গায়ে গায়ে লেগে যাবে না, একদম ঝরঝরে সুস্বাদু বাসন্তী পোলাও তৈরি হয়ে যাবে। আর আমার এখানে চিলি চিকেনও রেডি। দেখতেই পাচ্ছ কত সুন্দর ইয়ামি ডেলিশিয়াস দেখতে হয়েছে। তো তোমরা তো দেখতেই পেলে কিভাবে আমরা এভাবে সেলিব্রেট করছি আজকে। আর চলো তোমাদেরকে আজকে দেখিয়ে দিই ওয়েদারটা। জাস্ট দেখতে পাচ্ছ আমার পিছনে, ওয়েদারটা জাস্ট অসাধারণ। আর এখন আমি দীপকে ডেকে নেব খাওয়ার জন্য। ও খেতে খুব ভালোবাসে, তো ওকে আজকে সারপ্রাইজ দেওয়া যাক। তো চলো ডেকে নিই। এই যে দেখো কি খাবার আজকে সকালে বানিয়েছো তুমি। এই না ইন্ডিপেন্ডেন্স স্পেশাল, হ্যাঁ বাসন্তী পোলাও আমাদের, আর আমাদের স্পেশাল চিলি চিকেন। একদম ঠিক আছে। এই যে দেখো দেখো দেখো, চিলি চিকেনের সাথে আমাদের ফিউশন ডিশ কি বলা তা, বাসন্তী পোলাও। এক্স্যাক্টলি। লোকে কি ফ্রাইড রাইস আর চিলি চিকেন খায়? একদম একদম একদম। বাসন্তী পোলাও কষা মাংস খায়। একদম বাসন্তী পোলাও দিয়ে চিলি চিকেন খাবো। একদম ছুটির দিনে আমাদের স্পেশাল খাবার। একদম, এটা ফিউশন। এটাকে বলে ফিউশন। আর এই যে আমাদের বাসন্তী পোলাও, এটা বলছে চিলি চিকেন রেডি একদম। এটা তাহলে সার্ভ করে দিই তোমাকে। না করে তাড়াতাড়ি করো না, খাবো আজকে। Step 1, wake up early, gonna rise with the sun. Step 2, get some food in you. দাও দাও বেড়ে দিই তাহলে, দাও। এক্সাইটেড একদম খাওয়ার জন্য, খুব ভালো লাগে আমার। এই যে কিসমিসটা খাবে আগে, কাজু সামনে পড়বে তো খাওয়াতে। এবার কাজুটা খুব সামনে, আগে কাজু মুখে দিয়ে দিচ্ছে। আমাদের বাসন্তী পোলাও একদম অথেন্টিক বাসন্তী পোলাও, পুরো কাজু কিসমিসে ঠুসে ঠুসে ভরা। গন্ধটা কিরম বেরিয়েছে বলো? ধানেই অর্ধ ভোজন, ঘি ফির গন্ধ দেখে তুমি এখন গন্ধেই অর্ধেক খাওয়া হয়ে গেছে। দারুণ হয়েছে আজকে অনেক। যা লাগবে না খেতে, বিরিয়ানি টিরিয়ানি ফেল, ফিউশন। এই দেখো কাঁচা লঙ্কাটা তুমি খাবে নাকি? হ্যাঁ এটা কি আমাকে দিচ্ছ? তোমায় দিচ্ছি। বাহ। এবার দিচ্ছি হচ্ছে চিলি চিকেন, একদম ড্রাই চিলি চিকেন বানিয়েছি আমি। বাহ বাহ বাহ, তোমার ফেভারিট ড্রাই চিলি চিকেন। চিকেন 65 ড্রাই চিলি চিকেন নাও। বাহ বাহ, শুরু করো দেখো দেখো তোমার কেমন লাগে। করবো একদম। তুমি বসো না, শেয়ার বলতে আগে ওই দিকটা সাইড করো। ওইটা দিয়ে ওইটা দিকে দাও। একটু দিই। বাস, বাস। দেখো পোলাওটা খেয়ে সবাইকে বলবে কেমন। এই পোলাওটা না তুমি সত্যিকারে ভালো, দেখো ভালো লেগেছে? এটা ভালো তো, হ্যাঁ ঝুরঝুরে হয়েছে, খুব ভালো হয়েছে। খালি খাওয়া যায়, শুকনোই খাওয়া যায় গো। একটু যদি কালি নিয়ে রেখে দাও, এই যে দেখো একটুখানি তোমার তো মাখি। ও টেস্টি। চিলি চিকেনটা একটু অন্যরকম লাগে। চাউমিনের সাথে চিলি চিকেন নিয়েছি, বাসন্তী পোলাওর সাথে আমি প্রথম চিলি চিকেন খাচ্ছি। যারা খাবে তারাই বুঝতে পারবে। একদম। আমাদের তো লার্জ দ্য লাইফ চ্যানেল, আমরা তো সবসময় একটু লার্জারই করি, তাই না? একদম একদম ফিউশন করি আমরা, একটার সাথে আরেকটা। সবসময় ম্যাচ কেন করবো? এই কাজু কিশমিশগুলো মুখে পড়ছে, দারুণ দারুণ। আমিও বসে যাই নাকি? একদম, আর দেরি করো না। ভরে ভরে দিয়েছি আমি, তো শুধু মুখে দিতাম, আবার চিলি চিকেন মুখে দিচ্ছি। কোনোদিন খেয়েছো বাসন্তী পোলাও দিয়ে চিলি চিকেন? না, কিন্তু দারুণ লাগছে। চাইনিজ আইটেম দিয়ে বাঙালি আইটেম খাচ্ছি, খুব ভালো লাগলো, দারুণ লাগছে। ভাবা যায় না। এটা মেখে নাও, ওটা ভালো লাগবে। চিলি চিকেনটা অসাধারণ হয়েছে। বাসমতি চাল দিয়ে আজকে আমরা বাসন্তী পোলাও বানিয়েছি ইচ্ছা করে। কোনো চিনি গুঁড়া চাল বা যে বাংলাদেশিরা বলে চিনি গুঁড়া, আমাদের এখানে সেটা হচ্ছে গোবিন্দভোগ, ওই সব চাল দিইনি, কারণ আমরা চিলি চিকেন দিয়ে খাবো।
ফাটাফাটি লাগছে। যদি কেউ না খেয়ে থাকে খাবে, মাস্ট তাই রেকমেন্ড করছি, খেতেই হবে, একদম মাস্ট ট্রাই এটা। বড় মিস করবে। খুব দারুণ লাগছে খেতে। খুবই ভালো লাগছে। এটা পোলাও পোলাও ব্যাপার আছে, কারণ ফ্রাইড রাইস ব্যাপার আছে, কারণ যেহেতু চালটা ব্যবহার করেছো বাসমতি, শুধু এটা ফ্রাইড রাইস ব্যাপার আছে। আর এত দারুণ না, গন্ধ হলে আমার পেট ভরে যাবে একদম। আর চিকেনটা কি বলবো, অমাইক হয়েছে। লাস্টে মুখে পড়ছে, দারুণ লাগছে। আর একটু চিলি চিকেন, এদিকে সুন্দর মানে মাংসটার কিন্তু ডিশ। চাইনিজ আইটেমের সাথে বাঙালি এটা ফিউশন। কে বলেছে যে সবসময় এই বাসন্তী পোলাওর সাথে মাটন কষাই খেতে হবে? এগুলো একটা চলে এসেছে, তাই আপনারা খান। কিন্তু একটু ফিউশন করে, একটু অন্যরকম করে একদিন করে দেখবেন, খুবই ভালো। বুঝতে পারবেন না যে কি খাচ্ছেন। অসাধারণ একটা ডিশ। আর আজকে এখন দুপুর 1টা বাজে, আমরা খেতে বসেছি, কিন্তু ওয়েদার এত ভালো, বর্ষাকাল তো, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, হেভি লাগছে এটা খেতে। খুবই ভালো লাগছে। আর শীতের দিনে এগুলো খাবেন না তো খাবেন কি? মেনল্যান্ড চায়না ফাইনায় যখন যেতাম তখন চিলি চিকেন খুব ভালো খেতাম। বাড়িতে যখন চিলি চিকেন আর বাড়িতে চিকেন দারুণ করে করেছেন। সবকিছু বাড়িতেই ট্রাই করবো, বাড়ির থেকে সবচেয়ে বড় জিনিস আর কিছু হয় না। এর আগেও আমার চ্যানেলে চিলি চিকেনের রেসিপি দেওয়া আছে, যারা দেখেনি লিঙ্ক আমি রেসিপি বক্সে দিয়ে দেবো। আর আমি এটার ভিডিও তো দিলাম, আপনারা দেখতেই পারেন কী করে বানালাম। অসাধারণ হয়েছে, সবাই যাবো না, ঝটপট হয়ে যায়। একটু জমিয়ে খেলাম। তুমি একটু দেবো? খুবই ভালো লাগছে। পোলাও পোলাও যদি ঝুরঝুরে নেস্তা, এটা যদি না হয় তাহলে পোলাও পোলাও হয় না। আমার পোলাও একদম পারফেক্টলি হয়েছে, জল মেপে দিয়েছি, পোলাও ঝুরঝুরে হয়েছে। ওকে কাজু কিশমিশ করতে, চিলি চিকেনের একটা ঝাল ঝাল ফ্লেভার, আর বাসন্তী পোলাওর একটা হালকা মিষ্টি হালকা ঝাল মেশানো, কম্বিনেশনটা অসাধারণ লাগছে। বেশি মিষ্টিও হয়নি, খুব সুন্দর হয়েছে খেতে। আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে বাসন্তী পোলাও। সবসময় চিকেন কষা বাসন কষা তো খাবেন কেন, তো অন্যরকম ভাবে খেতে হবে নাকি? চিকেনটা যেভাবে কাটা রাখবেন সেভাবে কাটবেন, নিজের মনের মধ্যে ছোটো ছোটো টিপ করে দিতে হবে। বেশি বড় সাইজ চিকেন রাখবেন না, সিদ্ধ হতে সময় লাগে, ওই জন্য এই সাইজটা তো পারফেক্ট সাইজ। এত টেস্টি হয়েছে, আমি আরেকদিন খাবো বানিয়ে। খুবই ভালো। বৃষ্টির ওয়েদার তো আজকে মেঘলা না, আচ্ছা মেঘলা বৃষ্টির ওয়েদার, বৃষ্টির ওয়েদারে শুধুমাত্র খিচুড়ি কেন খাবেন? এরকম করে খান না, হেভি লাগবে। যারা আমার বাংলাদেশি ভিউয়ার, তারা বাসন্তী পোলাও ট্রাই করবেন, আমি রেকমেন্ড করছি। আপনারা তো অন্যরকম পোলাও খান, মোরগ পোলাও, এই পোলাও, কিন্তু বাসন্তী পোলাওটা খেলে আপনার দারুণ লাগবে। তো যারা বাংলাদেশ থেকে আসেন তাদের কিন্তু অবশ্যই আমি বলবো এটা একবার হলো ট্রাই করতে, আপনাদের অসাধারণ লাগবে। এইভাবে নাইট চলে। পোলাও দিয়ে খাসির মাংস খুব ভালো লাগে। আমরা ভীষণ ভালোবাসি, সবসময় এক জিনিস ভালো লাগে না,
তাই জন্য এটা খেলাম। সো আজকের ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি। তোমরা দেখতেই পেরে আজকে এত অসাধারণ হয়েছিল, এটাকেই বলে হচ্ছে লার্জার লাইফ। লার্জার লাইফে আমরা এখানে অনেক নতুন নতুন ইনোভেশন করে থাকি, ফিউশন করে অনেক জিনিসপত্র রান্না করি, ইভেন লাইফস্টাইল, ট্রাভেল এবং আমাদের ফুড সব কিছু নিয়ে একটা ব্লগ আসে। তো যদি ভিডিওগুলো ভালো থাকে তাহলে কিন্তু অবশ্যই ডু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব মাই চ্যানেল লার্জার লাইফ। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।